পৃথিবী জুড়ে প্রতিনিয়ত অনেক বিস্ময়কর ব্যাপার ঘটে, যার কারণ খানিকটা অবাক করার মতোই। তার উজ্জ্বল দৃষ্টান্তস্বরূপ বলা যেতে পারে কাভালশেট পয়েন্ট নামে রিভার্স ওয়াটারফল বা বিপরীতমুখী জলপ্রপাত। এর অবস্থান মহারাষ্ট্রের সিংহাগড় দুর্গে। বিস্ময়জনক কারণ এ ধরনের ঝর্ণার গতিপথ। এই জলপ্রপাতটি ওপর থেকে নিচে নামার পরিবর্তে আকাশে চলে যায়। সাধারণত ঝর্ণাধারার গতিপথ ওপর থেকে নিচেই যেতে দেখা যায়, কিন্তু কাভালশেট পয়েন্টের জলপ্রপাতে দেখা যায় ভিন্ন চিত্র। ঝর্ণায় পরিলক্ষিত হয় চিরচেনা রূপের বাইরে অদ্ভুত এক বিষয়, আর তা হল ঝর্ণা বা জলপ্রপাতগুলোর প্রবাহমান পানি নিচে না গিয়ে বরং বিপরীত দিকে অর্থাৎ পুনরায় উপর দিকে প্রবাহিত হয়। সমুদ্র পৃষ্ঠ হতে এর উচ্চতা 750 মিটার। ভারতে মহারাষ্ট্রে এরকম আরও কিছু জলপ্রপাতের দেখা মেলে, তবে বর্তমানে রিভার্স ওয়াটারগুলোর মাঝে এটি অন্যতম জনপ্রিয় স্থান। মুম্বাই এবং পুনে থেকে ভ্রমণ করা যাবে স্থানটিতে। মুম্বাই থেকে প্রায় 3 ঘন্টা দূরত্বে 2000 ফিট উচ্চতায় অবস্থিত সমরাথ ভিলেজ বা সন্ধান ভ্যালি, সেখানের জলপ্রপাতটিতে ঠিক একই দৃশ্য দেখা যাবে। ভারতের আম্বোলির পাহাড়ের এলাকার কাভালশেট পয়েন্টে বর্ষার সময়টাতে দেখা যায় রিভার্স অর্থাৎ উল্টো ওয়াটারফলের মুহূর্ত। রিভার্স ওয়াটারফলের ঘটনা নিয়মিত ঘটে না, বলা চলে খুবই বিরল। তবে অনুমান করা হয় বাতাসের তীব্র গতিবেগের ফলে ঘটতে পারে এমন ঘটনা। পাহাড়ের চূড়ায় যখন বায়ুপ্রবাহের গতি 75 কিলোমিটার, তখন জলপ্রপাতের ধারা বিপরীত দিকে যেতে শুরু করে। মূলত তীব্র বায়ুপ্রবাহ পানিগুলোকে নিচে যেতে না দিয়ে পুনরায় উপরের দিকে টেনে নিয়ে যায়। পূর্বে এসব জলপ্রপাতের এমন অবস্থার পেছনে সেসব স্থানগুলোর দুর্বল মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে বলে ধারণা করা হতো। তবে অধিকাংশ বিজ্ঞানীরা তীব্র বায়ুপ্রবাহের ফলাফল হিসেবে জলপ্রপাতের বিপরীতমুখী গতিপথকে চিহ্নিত করেছেন। ছোঁয়া খন্দকার, সময় সংবাদ।